আসলাম ভাই মুরগি কোথায়? এখন একটাও নাই আমার তো। কোন দুইটা? ওই সাদা আর রাওয়া। এই সব এক জায়গায় ডাক দেন দিয়ে একটু। ডিম নাই ওতে? ডিম দেন নাই কে? উমানদের কয়টা বাচ্চা হইতে খায় না? না আমি খাই না, ওই গরম হয়ে খায় না। তো ওই আসে আসে ডিম পারে না? আসে খুব ভাগ করি তো, এই জন্য ওইগুলা পান্ডা বহু দেরি। এই দেয়ার এখানে দিবে, এই যে একা লাস্টে। এখন এই কার এই সব আমার? হ্যাঁ হ্যাঁ, নয়টা। এখানে এলো যে 3 3 6 3 এই যে ফার্মের আসার মতো দেখে। ওই যে দেশি, ওই আজকাল ভালো। এই ভালো না? হ্যাঁ, দুবাইয়ের মতো নাকি? এই যে পাওয়া যায় না, এই যে আজকাল খুব ভালো। মই ঘরে রাখবো করে, এইবার তোমার ফোন দিয়েছি। হ্যাঁ, এই দুটো সেই আনছি বাড়ি, হে রাখবো এই দুটো। দেখতে ভালোই লাগে। হ্যাঁ, আমি কই না হেললে কেউ আয় দেখে আয় নেই। আয় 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 আয়। এইবার ওই তোমার সাদা ফোন দিয়েছি। দুইটাও ভালো লাগে না? হ্যাঁ, ওই যে দেখেন সেই আগে ওই যে